Avante Bar 500 Bluetooth speaker. তো hey everyone, welcome to Unboxing Mania 14, welcome to another budget video. So আজকের ভিডিওটিতে থাকছে বোট Avante Bar 500 এই স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি কিন্তু একটি বেস্ট বাজেট ভিডিওতে চলেছে। আর এই স্পিকারটি বোটের কিন্তু সম্পূর্ণ নতুন লঞ্চ করেছে। তো স্পিকারটি কেনার আগে অবশ্যই ভিডিওটি একবার দেখে নেবেন। এছাড়া স্পিকারটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার হতে পারবে কিনা বা আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করতে পারবো কিনা, তো সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আনবক্সিং করার আগে প্যাকেজিংয়ের যে সমস্ত ডিটেলসগুলি আছে তো সেগুলো আমি আপনাদেরকে একবার বলে দেবো। এছাড়া স্পিকারটির যে সমস্ত স্পেসিফিকেশনস এবং ডিটেলসগুলি আছে তো সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। তো ফার্স্টেই আপনারা পাচ্ছেন মডেল নাম্বার Avante Bar 500, কোম্পানির নেম আছে বোট। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন বোটের লোগো, থাকছে 6 ওয়াট RMS স্টেরিও সাউন্ড এবং আপনারা পাচ্ছেন ইকুয়ালাইজার মোড, ব্যাস অ্যান্ড ব্যালেন্স। তো এরপর আমি আসবো বক্সটির একদম ফ্রন্ট সাইডে। তো ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে টোটাল প্লেব্যাক টাইম 10 আওয়ার্স, কানেক্টিভিটি ভায়া TF কার্ড, ব্লুটুথ ভার্সন 5.0, অক্স অ্যান্ড USB পোর্টস এবং কেবলস কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া পাচ্ছেন মাস্টার রিমোট কন্ট্রোলার, এখানে কিন্তু আপনারা একটা রিমোট কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া থাকছে আর্গোনমিক্যাল পোর্টেবল এবং থাকছে ইনস্ট্যান্ট ভয়েস অ্যাসিস্ট্যান্ট। তো এই সমস্ত স্পেসিফিকেশনসগুলি আপনারা কিন্তু স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমি আসবো একদম বক্সটির রাইট সাইডে। তো রাইট সাইডে আপনারা কিন্তু এখানে পাচ্ছেন ওকে গুগল অ্যান্ড হ্যাজ সিরি। এছাড়া আপনারা বক্সটির একদম লেফট সাইডে পাচ্ছেন আমাদের ফেভারিট ইন্ডিয়ান ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার ছবি। এছাড়া এখানে থাকছে এখানে এমআরপি আছে 2990 রুপিস, বাট আমি এটি ফ্লিপকার্টে পারচেস করেছি অনলি 1499 রুপিসে। এছাড়া প্যাকেজিং কন্টেন্টসে আপনারা পাচ্ছেন 1 ইউনিট পোর্টেবল সাউন্ড বার, 1 Type-C চার্জিং কেবিল, অডিও কেবিল, ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ এবং থাকছে রিমোট কন্ট্রোলার। তো স্পিকারটিতে কিন্তু একদম বাজেট স্পিকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে। কিন্তু আপনারা একটা ভালো স্পিকার কিন্তু আপনারা বোটের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে প্যাকেটিং। তো ফার্স্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটি অ্যাক্সেসরিজ বক্স ফ্রম বোট। তো এরপর আসছে স্পিকার। তো স্পিকারটি সম্পূর্ণ আমি ব্ল্যাক কালারে পারচেস করেছি। এছাড়াও কিন্তু আপনারা আরেকটি গ্রে কালার কিন্তু আপনারা স্পিকারটি পেয়ে যাবেন। তো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ বোট Avante Bar 500 ব্লুটুথ স্পিকার, সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে। তো স্পিকারটিকে আমি সাইডে রাখছি। তো এরপর আমি দেখবার বক্সের মধ্যে কি আছে। তো ফ্রেন্ডস, বক্সের মধ্যে কিন্তু আপনারা বোটের অনেক পুঁথিপত্র পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনারা পাচ্ছেন 1 ইয়ার ওয়ারেন্টি কার্ড ফ্রম বোট। বোটের অ্যাক্সেসরিজ বক্সটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Type-C চার্জিং কেবিল। এছাড়া আপনারা পাচ্ছেন অক্স কেবিল। আর এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা রিমোট কন্ট্রোল। এটা কিন্তু জাস্ট অসাম ফ্রেন্ডস। আপনারা কিন্তু এই রিমোট কন্ট্রোলের সাহায্যে কিন্তু সম্পূর্ণভাবে বোটের স্পিকারটিকে কন্ট্রোল করতে পারছেন। তো আমি আমি আপনাদেরকে রিমোটটি দেখাবো। তো রিমোটটির মধ্যে কিন্তু কোনো আপনারা ব্যাটারি পাবেন না। তো এখানে দুটো ছোট 2A ব্যাটারি কিন্তু আপনাদের এখানে ইনস্টল করতে হবে। তো এরপর আমি আসবো স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউতে। তো ফ্রেন্ডস, ফার্স্টে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বোটের লোগো। এছাড়া সামনে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার। এছাড়া একদম ফ্রন্টেই আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু অ্যালুমিনিয়াম শেল্ড প্রোটেকশন। স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন মোড বাটন, এখানে পাচ্ছেন ভলিউম প্লাস বাটন, এখানে পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন এবং এখানে আপনারা পাচ্ছেন প্লে অ্যান্ড পজ বাটন এবং কল অ্যাকসেপ্ট বাটন। এছাড়া এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লুটুথ LED ইন্ডিকেটার। তো এরপর আমি আসবো স্পিকারটির একদম ব্যাক সাইডে। তো ব্যাক সাইডে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অন অফ বাটন, এখানে আপনারা পাচ্ছেন অক্স পোর্ট, এখানে থাকছে একদম উপরে আপনারা পাচ্ছেন TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, তার ঠিক নিচে আপনারা পাচ্ছেন USB স্লট, এখানে আপনারা পাচ্ছেন DC 5 ভোল্টের Type-C চার্জিং পোর্ট এবং এখানে আপনারা পাচ্ছেন চার্জিং LED ইন্ডিকেটার। সো দ্যাটস অল। স্পিকারটি কিন্তু একদম হার্ড প্লাস্টিকের তৈরি। স্পিকারটিতে কিন্তু আপনারা ম্যাট ফিনিশ পেয়ে যাচ্ছেন। তো সেই কারণে স্পিকারটিতে কিন্তু কোনো ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ কিন্তু আসবে না। আর একদম স্পিকারটির একদম নিচে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি স্ট্যান্ড। এরপর আমি আসবো স্পিকারটির স্পেসিফিকেশনে। তো ফ্রেন্ডস, স্পিকারটির টাইপ আপনারা পাচ্ছেন পোর্টেবল সাউন্ড বার। স্পিকারটিতে ব্লুটুথ ভার্সন পাচ্ছেন আপনারা 5.0। স্পিকারটির ওয়েট আছে 0.6 কেজি অর্থাৎ 600 গ্রাম। ওয়ার্কিং রেঞ্জ আপনারা স্পিকারটিতে পাচ্ছেন 10 মিটার। স্পিকারটির ডাইভার সাইজ পাচ্ছেন আপনারা 50 mm। টির আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন 6 RMS অর্থাৎ স্পিকারটি মাত্র 6 ওয়াটের। স্পিকারটিতে চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 3 আওয়ার্স। এছাড়া স্পিকারটিতে আপনারা প্লেব্যাক টাইম পাচ্ছেন আপ টু 10 আওয়ার্স অ্যাট 60% ভলিউমে। এছাড়া চার্জিং কেবিল আপনারা পাচ্ছেন Type-C
টক টাইম পাচ্ছেন আপনারা 10 আওয়ার্স এবং স্পিকারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাচ্ছেন 1200 mAh এর। এছাড়া ফ্রেন্ডস আপনারা বোট আভান্তে বার 500 এই স্পিকারটির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল, তো যেটার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে স্পিকারটিকে কন্ট্রোল করতে পারেন। তো এখানে সমস্ত অপশানস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া স্পিকারটি যখন আপনারা এসডি কার্ডের সঙ্গে ইউজ করবেন বা ইউএসবি কেবিলের সঙ্গে ইউজ করবেন তখন কিন্তু আপনারা এই রিমোট কন্ট্রোলটি ইউজ করতে পারেন। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। তো ততক্ষণে আপনারা ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো ফ্রেন্ডস এটা কিন্তু ইনডোর এবং আউটডোর স্পিকার। তো আমি ইনডোর স্পিকারটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। সো লেটস স্টার্ট। তো ফ্রেন্ডস দিস ইজ অল নিউ বোট আফতার বার 500। তো ফ্রেন্ডস স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আমি ইন রুম অর্থাৎ ঘরের মধ্যে টেস্ট করলাম। তো এর সাউন্ড কোয়ালিটি কিন্তু সত্যি খুব অসাধারণ। এছাড়া কিন্তু আপনারা সম্পূর্ণভাবে ডিপ ব্যাস পেয়ে যাচ্ছেন স্পিকারটিতে। এছাড়া আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আউটডোরেও আমি টেস্ট করেছি, তো যথেষ্ট কিন্তু হাই কোয়ালিটি এবং কিন্তু খুবই লাউড। এছাড়া কিন্তু আপনারা যখন আউটডোরে স্পিকারটি ইউজ করবেন তখনও কিন্তু স্পিকারটিতে বেশ ভালো মতো ব্যাস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস আপনারা ছোটোখাটো পার্টি বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা স্পিকারটি নর্মালি ইউজ করতে পারেন। এছাড়া ফ্রেন্ডস স্পিকারটির বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা স্পিকারটি পারচেস করতে পারেন। আমি আপনাদেরকে পার্সোনালি স্পিকারটি পারচেস করার জন্য রেকমেন্ড করছি। ভিডিওটি ডেসক্রিপশনে পারচেস লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা কিন্তু সেখান থেকে সরাসরি প্রোডাক্টটি পারচেস করতে পারেন। সো ফ্রেন্ডস আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।